যদি কোনোদিন ভালোবাসার নামে ভেঙে পড়ো, মনে হয় পৃথিবীটাই ফাঁকা হয়ে গেছে, তাহলে একবার হাসপাতালের করিডোর ধরে হেঁটে দেখো। প্রতিটি বিছানায় জীবন নামক যুদ্ধের এক একটা সৈনিক শুয়ে আছে, অক্সিজেন নলের সঙ্গে লড়ে যাচ্ছে মৃত্যুর সঙ্গে। তারা ভালোবাসা নয়, শুধু একটু নিঃশ্বাস চাই। যদি অভাবের কাছে নিজেকে ভাঙতে দেখো, আয়নার সামনে দাঁড়িয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলো। তাহলে একবার গরম পিচ ঢালা রাস্তায় রাত কাটানো মানুষগুলোর পাশে দাঁড়াও। তাদের জীবনটা যেন ছেঁড়া কম্বলের মতো, তবুও তারা ছেঁড়া কম্বল দিয়েই নিজেকে ঢাকতে শেখে। তাদের ঘরে দেওয়াল নেই, কিন্তু আশায় গড়া এক আকাশ আছে। যদি কখনো গায়ের রং নিয়ে হীনমন্যতায় ভোগো, আয়নায় মুখ লুকো, তাহলে একবার তাকাও সেই মানুষগুলোর দিকে, যাদের মুখ অ্যাসিডের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তবুও তারা মুখ ঢাকে না, আত্মবিশ্বাসের আলোর কাছে যে সব রকম কালো আগুন হেরে যায়। যদি কখনো মনে হয় তুমি মেয়ে না হয়ে ছেলে, বা ছেলে না হয়ে মেয়ে হলে জীবনটা আরো সহজ হতো, তাহলে দেখো তৃতীয় লিঙ্গের মানুষগুলোর দিকে। তারা সমাজের চোখে ভিন্ন, পরিবার থেকে বিতাড়িত, তবুও তারা সমাজের আড়ালে নয়, মুখোমুখি দাঁড়িয়ে জীবনকে জয়ের গল্প শোনায়। সব নারীর মাঝে কেবল যদি ছলনা, লোভ, ধোঁকা দেখতে পাও, তাহলে নিজের মায়ের দিকে তাকাও। সেই নারী যে হয়তো নিজের পছন্দের শাড়িটাও কেনে না, কিন্তু তোমার ফাটা জামাটাও নিজে সেলাই করে। যার জীবনের ছেলেবেলায় ছিল কত রঙিন স্বপ্ন, কিন্তু সংসারের ঘানি টানতে গিয়ে সেগুলোকে ধূলিসাৎ করেছে। আর যদি সব পুরুষকে কেবল লালসার চোখে দেখো, তবে একবার নিজের বাবার ক্লান্ত কাঁধে হাত রেখে দেখো। সেই কাঁধ, যে কাঁধে ভর করেই তুমি হাঁটতে শিখেছিলে। সেই হাত তোমার নিরাপদ আশ্রয়, যেখানে কোনো লোভ নেই, আছে কেবল নিঃস্বার্থ ভালোবাসা। আর যদি কখনো মনে হয় তুমি কারোর চেয়ে বড়, তোমার সৌন্দর্য, জ্ঞান কিংবা অবস্থান নিয়ে অহংকার জন্ম নেয়, তাহলে চুপচাপ একদিন কবরস্থানে গিয়ে দাঁড়াও। দেখবে মাটির নিচে ঘুমিয়ে আছে এমন সব নাম, যার এক সময় ইতিহাস ছিল, কিন্তু আজ নিঃশব্দ। মাটি কারো রূপ চেনে না, বংশ চেনে না, শুধু চেনে চিরন্তর নীরবতা। জীবনটা বুঝি তখনই সুন্দর হয়, যখন আমরা অন্যের যন্ত্রণাকে একটু অনুভব করতে শিখি। নিজের কষ্টটা তখনই হালকা লাগে, যখন দেখি আকাশের নিচে আরো অনেক হৃদয় আছে, যাদের রাতগুলো আরো অন্ধকার।